হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মিত্রাস কিচেন। আজকে আমি দেখাবো তন্দুরি চিকেন। উইদাউট তন্দুর ঘরেতেই কত ভালোভাবে তন্দুরি চিকেন তৈরি করা যায় আর এর স্বাদটাও কতটা অসাধারণ হয় সেটাই আমি দেখিয়ে দেব আজকে। তাহলে ইনগ্রেডিয়েন্টসগুলো একটু দেখে নিই। এখানে 500 থেকে 700 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনের গাটাকে শার্প নাইফ দিয়ে এইভাবে কেটে নিতে হবে, ডিপ কাট দিতে হবে যাতে করে মশলাটা ভেতরে ঢুকে যায়। আর নিয়েছি 3 টেবিল স্পুন পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো 1 টিস্পুন, আদা বাটা 1 টেবিল স্পুন, রসুন গুঁড়ো 1 টেবিল স্পুন। এখানে আমি রসুন গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে পেস্ট ইউজ করতে পারেন। গোলমরিচের গুঁড়ো 1.5 টেবিল স্পুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 টিস্পুন, শুকনো লঙ্কা গুঁড়ো 1 টিস্পুন, লেমন জুস 2 টেবিল স্পুন, শাহি গরম মশলা পাউডার 1 টিস্পুন, চাট মশলা পাউডার 1 টিস্পুন, কসুরি মেথি 1 টিস্পুন, টক দই 2 থেকে 3 টেবিল স্পুন, বাটার 1 টেবিল স্পুন, স্বাদমতো লবণ আর রিফাইন্ড অয়েল প্রয়োজন মতো। চিকেনটাকে ফার্স্ট ম্যারিনেট করার জন্য আমি দিচ্ছি লেবুর রস, হাফ টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, লবণ এখানে আমি অল্প দিচ্ছি যেহেতু সেকেন্ড ম্যারিনেশনে আবার লবণ দেব। সব কিছুকে খুব ভালো করে চিকেনের গায়ে মাখিয়ে নিয়ে এটাকে 1 ঘন্টা রেখে দিতে হবে। এক ঘন্টা পরে দেখুন চিকেনের গা থেকে জলটা বেরিয়ে গেছে। এখন আমি সেকেন্ড ম্যারিনেশনটাকে দেখিয়ে দেব। সেকেন্ড ম্যারিনেশনের জন্য আমি একটা আলাদা বড় বাটি নিয়েছি। এবার প্রথমে টক দইটাকে একটা স্ট্রেনারের সাহায্যে জল ঝরিয়ে নেব। যতক্ষণ টক দই থেকে জল ঝরছে ততক্ষণে আমরা ম্যারিনেশনের জন্য মশলাটাকে তৈরি করে নিই। প্রথমে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এটা পুরোটা দিলাম না, যে যেমন ঝাল খাবে সেইভাবে দেবেন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, স্বাদমতো লবণ, চাট মশলা পাউডার, শাহি গরম মশলা পাউডার আর হাতের তালুতে গুঁড়ো করে আমি কাসুরি মেথিটা এর মধ্যে দিয়ে দেব। আর দেব টক দইটা। তেল দেব 2 টেবিল স্পুনের মতো। সব ইনগ্রেডিয়েন্টসগুলোকে আমি খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব। মশলাটা মেশানো হয়ে গেলে এবার জুস থেকে আমি চিকেনের পিসগুলো উঠিয়ে খুব ভালো করে ম্যারিনেট করব। চিকেনের কাটা জায়গাগুলোর মধ্যে
ভালো করে মশলাটাকে ঢুকিয়ে দিতে হবে, তাহলে চিকেনটা খুব টেস্টফুল হবে। চিকেনটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে মশলার সাথে। এবারে ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দিতে হবে 7 থেকে 8 ঘন্টা। তবে সবচেয়ে ভালো স্বাদ হবে 24 ঘন্টা রাখতে পারলে। তবে রান্না করার আগে 30 মিনিট আগে এটাকে কিন্তু বের করে নিতে হবে। আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। প্রথমে আবার একটু ভালো করে মশলার সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার মশলা থেকে চিকেনের পিসগুলো আমি আলাদা একটা প্লেটে উঠিয়ে রাখছি। এবার চিকেনের পিসগুলোর গা থেকে এক্সেস যে মশলাটা আছে সেটাকে আমি চামচের সাহায্যে কেচে নিচ্ছি। চিকেনগুলো তৈরি হয়ে গেছে। এখন এটাকে কিভাবে তৈরি করতে হবে সেটা একটু দেখিয়ে দেব। আমি এখানে দুভাবে দেখেছি। প্রথম প্রসেসটা একটু দেখে নেওয়া যাক। একটা ননস্টিক প্যান নিয়েছি, গরম হয়ে গেছে। এখন এখানে 1 টিস্পুন তেল দিলাম আর দেব বাটার। এটাকে মেল্ট করব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম করে দিতে হবে। চিকেনের পিসগুলো এবার এর মধ্যে দিয়ে দেব। এবার ফ্লেমটাকে লো করে দিতে হবে। আর চিকেনের পিসটা একটা সাইড খানিকটা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। এই মাঝে মাঝে চিকেনের পিসগুলোকে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। এর কালারটা অনেকটা গ্রিল করলে যেমন একটু কালচে হয় সেই রকম হবে। চিকেনের পিসগুলো সেদ্ধ হয়ে গেছে, চিকেনটাও আমাদের রেডি। আর একটা বার্নারে খেয়াল করুন, আমি কতগুলো ছোট ছোট চারকোলের টুকরোকে গরম করছি 5 থেকে 7 মিনিট ধরে। এবার চিকেনগুলোকে একটা কন্টেনারের মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি। চারকোলের যে গ্যাসটাতে আছে সে বার্নারটাকে আমি বন্ধ করে এখন চারকোলগুলোকে একটা ছোট্ট বাটির মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি। বাটিটাকে চিকেনের কন্টেনারের মধ্যে রেখে এর মধ্যে বাটার দিয়ে একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দেব। 10 মিনিট রেখে দিতে হবে, এতে করে স্মোকি ফ্লেভারটা অ্যাড হবে। এবার আমরা সেকেন্ড প্রসেসটা একটু দেখি। এখানে আমি একটা গ্রিল র্যাক নিয়েছি। তার উপরে চিকেনের পিসটা আমি রেখে দেব। এবার চিকেনের যে সাইডটা আগুনের দিকে থাকবে সেই সাইডটার গায়ে তেল লাগিয়ে নেব। এই তেল লাগালে চিকেনটা শক্ত হবে না। এবার গ্রিল র্যাকটাকে আমি বার্নারের উপর বসিয়ে দিলাম আর যে পিঠটা আমরা চিকেনের অয়েল দিয়ে গ্রিস করেছি সেটাকে বার্নারের দিকে দিয়ে দিয়েছি। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ গ্রিল করতে হবে। হাই ফ্লেম করবেন না, তাহলে কিন্তু চিকেনটা শক্ত হয়ে যাবে। কিছুক্ষণ মিডিয়াম ফ্লেম রাখার পরে
এখন এটাকে আমি লো ফ্লেম করে দিচ্ছি। এবার আরেকটা পিঠ আমি উল্টে দেব, তার জন্য ওই সাইডটাতে আবার আমি অয়েল দিয়ে গ্রিস করে নিলাম। এবার ওই সাইডটাকে আমি উল্টে দিচ্ছি আগুনের দিকে। যতবার উল্টাতে হবে ঠিক এইভাবেই অয়েল দিয়ে কিন্তু গ্রিস করতে হবে। মাঝে মাঝে একটু চেক করে নেবেন। এইভাবে উল্টে পাল্টে এটাকে তৈরি করতে হবে। তন্দুর ছাড়াও যে তন্দুরি চিকেন কতটা সুস্বাদু হয় আপনারা এই রেসিপি ফলো করে বাড়িতে তৈরি করলেই বুঝতে পারবেন। চিকেনটা তৈরি হয়ে গেছে। এখন ফ্লেমটাকে বন্ধ করে আমি এটাকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে দিলাম। এবার অন্যদিকে যে চারকোল দিয়ে আমরা চিকেনটাকে ঢাকা দিয়ে রেখেছি, এবার ওটাকে একটু দেখে নিই। তন্দুর ছাড়াও তন্দুরি চিকেনের স্বাদ যে কতটা অসাধারণ হয় এই রেসিপিটা ফলো করলেই আপনারা সেটা বুঝতে পারবেন। এবার এটাকে পেঁয়াজ আর চাট মশলা ছড়িয়ে বাড়ির মানুষগুলোর সামনে হাজির করুন। আশা করি রেসিপিটা অবশ্যই ভালো লেগেছে। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেল নতুন নতুন রেসিপির জন্য। তাহলে বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলেই ভালো থাকবেন।